তো চলে আসলাম হচ্ছে মোটোডোকে। মোটোডোকে আজকে আমাদের কন্টেন্ট হবে হচ্ছে একটা সুজুকি GSXR 150 নিয়ে, এবং এটা হচ্ছে কিন্তু ABS সংস্করণটা। আর এই বাইকের মধ্যে যে প্রবলেমগুলো আছে সেগুলো নিয়ে আমরা অবশ্যই কথা বলবো, এবং এটা সমাধান কিভাবে করা হবে সেটা নিয়ে অবশ্যই কথা হবে। আর মোটোডগের যে লোকেশনটা সেটা হচ্ছে কিন্তু তেজগাঁ ফিনিক্স টাওয়ারের ঠিক উল্টা দিকে। লোকেশন সামনে দিয়ে দিলাম, তাছাড়া থাকবে হচ্ছে ডেসক্রিপশন বক্সে, তাদের ফোন নাম্বার সহকারে দিয়ে দিলাম। তো আজকে মোটোডগের আরেকজন প্রতিনিধি, মানে সদ্য নিয়োগ পাওয়া প্রতিনিধি, এবং উনি হচ্ছে মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, তো অমিত ভাই। আজকে তো আর সাইফ ভাই নাই, তো অমিত ভাই আপনি কি সাইফ ভাইয়ের মতন খটখটে হাসিটা দিতে পারেন? না না, আমি ওই হাসি দিতে পারি না। হাসি দিতে পারেন না? তাইলে তো ভাই এই কন্টেন্টে আসার কোনো যোগ্যতা আপনার নাই ভাই। খুব নীরব মানুষ। নীরব মানুষ? জি জি। মাইক্রোফোনটা একটু কাছে নিতে হবে, শিওর, নাইলে আরো নীরব হয়ে যাবে। আচ্ছা এবার ঠিক আছে? এবার ঠিক আছে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো যাই হোক, চলেন তাহলে আমরা এবারে আমাদের মূল কথাবার্তায় যাই। তো অমিত ভাই, এই বাইকটার আসলে কি প্রবলেম হয়েছে বলেন তো? প্রবলেমটা হচ্ছে বাইকটার কিলোমিটার কভারেজ হচ্ছে মাত্র 15,000। আচ্ছা। তো রিসেন্টলি উনি সার্ভিসিং করাইছে, সার্ভিসিং করানোর পর থেকে অ্যাবনরমাল একটা ভাইব্রেশন উনি ফিল করতেছেন। অ্যাবনরমাল ভাইব্রেশন? হ্যাঁ, অ্যাবনরমাল ভাইব্রেশন একটা সার্ভিসিং এর পরে? হ্যাঁ, সার্ভিসিং থেকে এখানে হয়েছিল না বাইরে হয়েছিল? না না, এখানে হয় নাই, বাট আমি মনে করি যে সার্ভিসিং এর সাথে এটা আসলে রিলেটেড না। আচ্ছা। কারণ এখানে হাত দেওয়া হয় নাই। আচ্ছা। তো কি হয়েছে আসলে জানি না। তো আমরা খোলার পর দেখলাম ব্যালেন্সার মানে যেটা ভাইব্রেশনটাকে চুষে নেয়, রিডিউস করে। তো ব্যালেন্সারের যে দুইটা মেইন পার্ট থাকে, হ্যাঁ, এই সেন্টার আর আউটার, এই দুইটা পার্ট আমরা খুলছি। খোলার পর দেখলাম যে ভিতরে যে ড্যাম্পিং রাবার থাকে, হ্যাঁ, মানে ভাইব্রেশনটা যে নাকি মেইনলি অ্যাবজর্ব করে, হ্যাঁ, ওই রাবার দুইটা। এইটাই ছোটটা? জি জি জি, এই কালো রঙের রাবারটা। ওটার শেপটা এদিকে আসলে দেখবেন একটু। এই যে দেখেন একটা গ্যাপ হয়ে গেছে। আচ্ছা। উপরে দুই দিকে ধার, মাঝখানে ভোঁতা। আচ্ছা, নেমে গেছে। আচ্ছা। মানে এই দুইটা কম্পোনেন্ট যখন নাকি ভিতরে কাপাকাপি করে, হ্যাঁ, ভাইব্রেশনটা রিডিউস করে, হ্যাঁ, ও এই লোডটা নিতে নিতে ও কম্প্রেসড হয়ে গেছে। আচ্ছা। আসলে এটা কারো দোষ না, এটা প্রাকৃতিক ভাবেই হয়, কিন্তু আরো দেরিতে হওয়ার কথা ছিল। আচ্ছা। আগে হয়ে গেছে। আচ্ছা। তো এর পিছনে আমরা আসলে কাকে দায়ী করব, এটার কোনো ঠিক ঠিকানা নাই। কারণ অনেক সময় রাফ ড্রাইভিং, আচ্ছা, ঢাকা সিটির অবস্থা তো বুঝেনি। হ্যাঁ, অনেক সময় দেখা যায় যে ইঞ্জিন অয়েলটা যদি একটু খারাপ করে যায়, নকল পরে, হ্যাঁ, তখন এই কম্পোজিট ফাইবার গুলা আসলে দুর্বল হয়ে যায়। হ্যাঁ, এবং এটা দেখেন ক্লিয়ারলি দেখা যাচ্ছে চেপে গেছে। হ্যাঁ, একটু চেপে গেছে উপরে আর নিচে আমি ধার অনুভব করতেছি। আচ্ছা, আচ্ছা। তো আমরা এটা প্রবলেমটা সলভ করার জন্য নতুন ব্যালেন্সার, রাবার এবং রাবারের সাথে স্প্রিং আনছি, আয়না এটা এখন সেট করব। আচ্ছা। সেট করার পরে আমরা আশা রাখি যে এটা পুরোপুরি ঠিক হয়ে যাবে। পুরোপুরি ঠিক হওয়ার সম্ভাবনাই বেশি। আচ্ছা। আরেকটা ব্যাপার হচ্ছে সুজুকি GSXR 150, এটাও হচ্ছে কিন্তু ডিওএইচসি ইঞ্জিনের মোটরসাইকেল। অন্যদিকে সুজুকি হোন্ডা CBR 150R, সেটা যে সালের মডেলই হোক, ওটাও কিন্তু হচ্ছে ডিওএইচসি ইঞ্জিন। অথচ যদি হোন্ডা CBR এ এই ব্যালেন্সার শেফট জনিত কোনো সমস্যা হইতো, সেই ক্ষেত্রে কিন্তু পুরা ইঞ্জিন ফাটায়া চৌচির করে ফেলানো লাগতো নাকি ভাই? হ্যাঁ ভাই, পুরাটাই খোলা লাগতো, কারণ এটার সেটআপটা পুরো ভিতরেই দেওয়া আছে। তো এইটার একটা দিক থেকে কিন্তু সুজুকি GSXR অনেক আরামের, কারণ এই বাইকে ব্যালেন্সার শেফটের কাজ করার জন্য ইঞ্জিন কিন্তু ডাউন করতে হচ্ছে না, শুধুমাত্র ক্লাচ সাইড খুললেই তার কাজ হয়ে যাচ্ছে। সুতরাং এই ক্ষেত্রে মানে সুজুকি GSXR একটা মানে ব্যয় সংকোচনের বাইক আর কি। তো এখন হচ্ছে ব্যালেন্সার শেফটটাকে অ্যাসেম্বলি করা হবে। তো অ্যাসেম্বলি করার জন্য আসলে অমিত ভাই যেটা বলছিল যে এই রাবার চেঞ্জ করবে। পুরাতন রাবারগুলা কই? কি পকেটে গুঞ্জায় ফেলাইছো না? ধান্দাবাজি শুরু হয়ে গেছে। মায়ের একটা মাটিতে পড়বো না, দে পুরান রাবার দে। কি করবি এটা নিচে কে লেগে? তো বড় স্যাম্পল গাড়ি লাগতে দেবো না। গাড়িতে যাবি না? আরে না, তোমার আবার আতামো। এই হচ্ছে পুরাতন রাবারগুলা যেগুলো ড্যামেজ হয়েছে। আর এই হচ্ছে ওইটার সাথে দুইটা স্প্রিং থাকে, হচ্ছে দুইটা পুরাতন স্প্রিং, এগুলাও থাকে। এগুলার কি বলে অমিত ভাই? এগুলা হচ্ছে স্প্রিং এর ভিতরে, আচ্ছা, ব্যারেল বলে আর কি। ব্যারেল মানে স্প্রিং এর মাঝখান দিয়ে থাকে? হ্যাঁ হ্যাঁ, স্প্রিং এর মাঝখান দিয়ে থাকে। এটা লিমিট করা আর কি, যে এর বাইরে আর যেতে পারবে না, এরকম। হ্যাঁ ঠিক আছে। এটা মানে স্প্রিংটা চাপার পরে অনেকখানি তো চাপে, তো একটা লিমিট আছে। এই যে দেখেন এখানে দেখাই, এই যে হাফটা, এই হাফটা
এরকম এরকম হয় তো, হ্যাঁ হ্যাঁ। একটা লিমিট দেওয়া আছে, এই লিমিটিং ব্যারেল হচ্ছে এই ছোট দুটা, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা এর বাইরে আর যাবে না। আচ্ছা, তো এই হচ্ছে নতুন ব্যালেন্সার শেপের রাবার আনা হয়েছে। এটা একটা প্যাকেটের মধ্যে একটা রাবার থাকে আর একটা স্প্রিং থাকে, যেমন এই যে এটা এইদিকে দেখা যাচ্ছে, একটা হচ্ছে রাবার আর একটা হচ্ছে স্প্রিং। তো ঠিক আছে, কাজ শুরু হয়ে যাক। আচ্ছা, এটার আমরা পার্টগুলো দেখিয়ে আমি দেখতে বলতেছি কি আচ্ছা, কি বলেন পার্ট তো। আছে। একটা হচ্ছে গিয়ারটা, ব্যালেন্সারের গিয়ার, ব্যালেন্সারের গিয়ার। কাটা কাটাওয়ালা যেটা, এটা আচ্ছা। হচ্ছে গিয়ার। আচ্ছা, এটা হচ্ছে ব্যালেন্স শ্যাফট ড্রাইভার। শ্যাফট ড্রাইভার। জি, আচ্ছা শ্যাফট ড্রাইভার, আচ্ছা। কারণ গিয়ারটা ঘুরবে, হ্যাঁ ওই গিয়ারের সাথে এটা ঘুরবে কম্বিনেশন হয়ে। আচ্ছা, আচ্ছা, ও হচ্ছে ড্রাইভার। আচ্ছা। আচ্ছা, এটা হচ্ছে তো বললাম যে লিমিটিং ব্যারেল। লিমিটিং ব্যারেল হ্যাঁ। স্প্রিং এর ভেতরে থাকে। হ্যাঁ, এটা হচ্ছে ড্যাম্পার স্প্রিং, টেম্পার স্প্রিং, জি। আর হচ্ছে ড্যাম্পিং রাবার। ড্যাম্পিং রাবার। জি। আচ্ছা, এই যে রাবার এখানে পুরানটা খোলা আছে, এটা হচ্ছে ড্যাম্পিং রাবার। জি, আর আচ্ছা, এখানে আরো 3টা অংশ দেখা হ্যাঁ, যাচ্ছে। এগুলো হচ্ছে গিয়া একটা ওয়াশার। আচ্ছা, এটা কিসের এই ওয়াশারটা? এই ওয়াশারটা হচ্ছে নিচে জাস্ট লিমিট দেওয়া, যে এর বাইরে আচ্ছা। ও এটা ম্যাটেরিয়ালটা কি, মানে লোহা না রাবার? এটা এটা হচ্ছে গিয়া আপনার স্টিল ম্যাটেরিয়াল। স্টিল ম্যাটেরিয়াল। হ্যাঁ। আচ্ছা, আর এটা এটা স্প্রিং ওয়াশার। স্প্রিং ওয়াশার। হ্যাঁ, দেখেন এটা ঢেউ খেলানো। হ্যাঁ, ঢেউ খেলানো, রাইট। এটা যখন চাপ দিবে তখন চাপা থাকবে, যখন প্রেসার কমবে হ্যাঁ। তখন আগের জায়গায় চলে আসবে, এই জন্য ঢেউ দেওয়া আছে স্প্রিং আচ্ছা। ওয়াশার। আচ্ছা, আমি তো দেখে ভাবছিলাম এটা নষ্ট হয়ে গেছে। না, না, ঢেউ খেলানি দেখে। না, না, এটা ঠিক আছে। আসলে আর কত কিছু দুইটা বোঝার আছে। সার্ক্লিপ লক থাকে। হ্যাঁ, সার্ক্লিপ লক। হ্যাঁ, এই এখানে পাশে একটা, দুই পাশে আর দুইটা থাকে। দুই পাশে দুইটা থাকে, বুঝতে এটা পারছি। আমরা অ্যাসেম্বলি করার পরে ডিটেইল বুঝতে পারবো যে আসলে বুঝতে কোনটা পারছি, কি হয়েছে। বুঝতে পারছি। ঠিক আছে, তাহলে ফিটিং শুরু করেন। এবার এটা অ্যাসেম্বলি শুরু হচ্ছে। তো অমিত ভাইয়ের সাথে ফাঁকে ফাঁকে কথা বলি। ভাই, এটা অ্যাসেম্বলিং এর সময় কি কি মানে বিষয়গুলো আপনারা একটু নজর রাখেন আর কি? প্রথমে হচ্ছে টাইমিং মার্ক। টাইমিং মার্ক। হ্যাঁ, এটা আচ্ছা। মানে ব্যালেন্সার ইঞ্জিনে সেট করার আগে হ্যাঁ। ওর নিজস্ব একটা টাইমিং আছে, হ্যাঁ যে এই যে স্লট গুলা কাটা দেখতেছেন, হ্যাঁ। দুইটা রাবারের, হ্যাঁ। দুইটা স্প্রিং এর। আচ্ছা তো এগুলা এখানে দেখবেন দুইটা রাবারের এবং হ্যাঁ। দুইটা স্প্রিং এর স্লট কাটা আছে। আচ্ছা আচ্ছা। এগুলো মন চাইলে বসাই দিলাম, ওমনি হবে না আসলে। আচ্ছা, মানে রাবার রাবার মিলতে হবে। হ্যাঁ হ্যাঁ, রাবার রাবার মিলতে হবে, স্লট স্লট মিলতে হবে। এই যে দেখেন। আচ্ছা, এই স্লট অনুযায়ী মিলতে হবে। জি জি, এই যে দিলাম, হ্যাঁ। দেখেন স্লট গুলা পুরোপুরি মিলে গেছে। হ্যাঁ হ্যাঁ। ঠিক আছে, এই বুঝতে মার্কটা এখানে থাকবে আর ব্যালেন্সারের পাঁচ মার্কটা এই পাশে থাকবে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এখন যদি আমি একটু ঘুরাই দেই, হ্যাঁ ধরেন আমি এই যে ঘুরাই দিলাম, হ্যাঁ, এই ঘুরাই দিলেন। ঘুরাই দিয়ে বসা যায়। হ্যাঁ। বসান তো একটু। ঘুরাই বসান যায়। হ্যাঁ, ঘুরাই দিলেন, বসলো। হ্যাঁ। বসানোর পরে এই দেখেন ব্যালেন্সারের রাবারের যে জায়গাটা, রাইট ওটা রাইট, মিলতেছে না। মিলতেছে না। স্প্রিং মিলছে, হ্যাঁ হ্যাঁ, রাবারটা মিলতেছে না। রাবারটা মিলতেছে না। এই কারণে টাইমিংটা সবসময় খেয়াল রাখতে হবে যে শ্যাফটের টাইমিং থাকবে ডান দিকে, হ্যাঁ। আর গিয়ারের টাইমিং থাকবে বাম দিকে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এই হচ্ছে গিয়ে প্রাইমারি কথা। আচ্ছা আচ্ছা তো তার আগে প্রথমে ফ্ল্যাট ওয়াশারটা বসবে। আচ্ছা, ফ্ল্যাট ওয়াশার। হ্যাঁ, ফ্ল্যাট ওয়াশার, এরপর হচ্ছে স্প্রিং ওয়াশার। মানে ফ্ল্যাশ ওয়াশারটা তো হচ্ছে ওই যে কালো রঙের চ্যাপটা যেটা একটু আগে দেখালেন, কালো রঙেরটা। এই যে। হ্যাঁ, হ্যাঁ। আর ওইটার উপরে বসবে স্প্রিং ওয়াশারটা। স্প্রিং ওয়াশারটা যেটা পাকা। জি জি। আচ্ছা এরপরে ব্যালেন্সার গিয়ারটা বসবে। আচ্ছা, ব্যালেন্সার গিয়ার। এই যে দেখেন স্প্রিং ওয়াশার কেন বললাম, ও চাপ দিতেছে, ছেড়ে দিলে আবার ওইটা আসছে, ওইটা আসতেছে, রাইট। বাউন্স করতেছে। হ্যাঁ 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 এটা স্প্রিং এর মতো ফিল। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। আচ্ছা, এখন বাকি পার্টগুলো, নতুন পার্টগুলো খুলে অ্যাসেম্বলি করা হবে। হ্যাঁ, বুঝতে পারছি। এই তো এখন ব্যালেন্সারের যে স্প্রিং আর হচ্ছে রাবার, এগুলা প্যাকেট থেকে বের করতেছে। এগুলা কিন্তু হচ্ছে অরিজিনাল সুজুকির মাল। এতে কোনো মেড ইন সন্দেহ নাই। ইন্দোনেশিয়া। ও, এটা মেড ইন ইন্দোনেশিয়া। মেড ইন ইন্দোনেশিয়া বসাচ্ছেন। বাস, এবার হচ্ছে ব্যালেন্সার শেফটের রাবার দিয়ে দিল। জি, রাবারটা ঢুকে গেল কাঙ্ক্ষিত চেম্বারে, এই দুইটা রাবার বসাই দিল। আর এবার হচ্ছে স্প্রিং, আর ওইটার পিচিটার নাম জানি কি ভাই? লিমিটিং ব্যারেল। লিমিটিং ব্যারেল। স্প্রিং এর সাথে একটা লিমিটিং ব্যারেল বসানো হয়ে গেল। এই যে এটাই হচ্ছে লিমিটিং ব্যারেল। এখন আরেকটা স্প্রিং এর সাথে আরেকটা লিমিটিং ব্যারেল দিয়ে দিল। এই বসে পড়লো। বাস, পয়সা পড়লো। এই যে এখন এটাকে আমরা চাপ দিয়ে ভিতরে ঢুকে লক করে দিব। আচ্ছা, বুঝতে পারছি। ব্যাস, এবার হচ্ছে এই যে লকটা, এই অনেকে কিন্তু এটা আপনার স্ক্রু ড্রাইভার দিয়ে, মানে ফ্ল্যাট স্ক্রু ড্রাইভার দিয়ে চারি দিয়ে বসায়, আচ্ছা ওটা কোনোভাবে উচিত না। আচ্ছা। এই স্পেশাল যে টুলটা, এটা ইউজ করতে হবে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। যাক, ব্যালেন্সার একদম খুবই সুন্দরভাবে কিন্তু
আবার অ্যাসেম্বল করা হয়ে গেল। আচ্ছা, সবই তো বললেন, এবার একটু বলেন তো যে এই ব্যালেন্সার শ্যাফটটা কি কি কারণে নষ্ট হতে পারে? এটা অত্যাধিক রাফ ড্রাইভিং করলে, রাফ ড্রাইভিং, হ্যাঁ আচ্ছা, মনে করেন অনেকে আছে ড্র্যাগ রেসিং করে বা মানে ইনস্ট্যান্টলি যারা পিক আপ দিয়ে গাড়ি ড্রাইভ করে, মনে করেন পিছনে পিলিয়ন, মানে গাড়ি খালি ভাগাইতে চায় পিছনে পিলিয়ন, হ্যাঁ গাড়ি লোডে আছে, হ্যাঁ তখন মনে করেন আমি ইচ্ছা করে জোরে জোরে পিক আপ দিলাম, জোরে মানে ক্লাচ বাড়ি দিয়ে চালানো যেটা বলে, ক্লাচ বাড়ি দিয়ে চালানো, ওটা চালাইলে মানে এরকম খালি থেম থেম করে খালি বাড়ি দেওয়া, throttle এ। এরকম করলে এটার উপরে এক্সট্রা লোড পড়ে। আচ্ছা, এটা গেল একটা। আর দ্বিতীয়ত হচ্ছে কি বাজে অয়েল পড়লে অনেক সময় রাবার কম্পোনেন্টটা নষ্ট হয়ে যায়। আচ্ছা, মানে বাজে ইঞ্জিন অয়েল পড়লে। হ্যাঁ, বাজে ইঞ্জিন অয়েল পড়লে। আচ্ছা, এছাড়া ইঞ্জিন অয়েল যদি অনেক ড্রেন না দেওয়া হয়, অবহেলা করা হয়, সেক্ষেত্রে কোনো প্রভাব পড়ে না? সেক্ষেত্রে হবে, বাট অত তাড়াতাড়ি হবে না যতটা নাকি আপনার বাজে অয়েল পড়লে যা হয় আর কি। আচ্ছা, আর কি? আর ন্যাচারালি তো এমনি একটা ন্যাচারালি ওর একটা সার্ভিস লাইফ আছে, ওটা আমরা এক্সপেক্ট করি 40,000 কিলোমিটার। 40,000 কিলোমিটার, মানে একটু যত্নতে করে, হ্যাঁ মানে ন্যাচারাল ড্রাইভিং, নরমাল ড্রাইভ করলে, নরমাল ড্রাইভ হলে 40-45 যাবেই। আচ্ছা, বুঝতে পারছি, ঠিক আছে। এবার আমরা এটা দেখি, এটা অ্যাসেম্বল করুক। আর অমিত ভাই থেকে আগে তো আমরা একদিন জানছিলাম এই যে ক্লাস অ্যাসেম্বলি, এইটার কোনটার কি নাম, খুব ইন্টারেস্টিং নাম, আমার এখন মনে নাই। আমার যদি জিজ্ঞাসা করেন কোন নাম কি, আমি কিন্তু বলতে পারবো না, ভুলে গেছি। আচ্ছা, ওইটারে কি জানি বলছিলেন? এই দাঁতটা ক্লাচ কম্পোনেন্ট, এই যে এটার নাম বলছিল হচ্ছে ক্লাচ কম্পোনেন্ট, এই যে দাঁত। আর এই গিয়ারটার নাম হচ্ছে গিয়া প্রাইমারি ড্রিভেন গিয়ার। ও আচ্ছা, ওই দাঁতটার নাম হচ্ছে প্রাইমারি ড্রিভেন গিয়ার। আর এইটারে কি বলে? ক্লাচ কম্পোনেন্ট। এই যে এইটারে আর কি। আচ্ছা, তারপর আর রেগুলার কে বলছিলেন ফ্রিকশন প্লেট, আর ভিতরে গোল গোল চাকা থাকে স্টিল প্লেট গুলো, যে ওইটারে ক্লাচ প্লেট বলা হয়। ওইটারে ক্লাচ প্লেট বলে, আমরা ওইটারে প্রেসার প্লেট বলি। আর বাইরেরটারে যেন কি? আর সুজুকিটা হচ্ছে উল্টা নিয়ম, এটা হচ্ছে প্রেসার প্লেট, আচ্ছা, ভিতরে হচ্ছে ক্লাচ সেন্টার। আচ্ছা, আর হোন্ডা হচ্ছে কি এটা ক্লাচ সেন্টার হবে, হ্যাঁ, ভিতরে প্রেসার প্লেট হবে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। যাক, আজকে আবার আর একটু সবক নিয়ে নিলাম। আচ্ছা, ব্যালেন্সার লাগানোর আগে হ্যাঁ, পিস্টন সবসময় মার্কিংটা এখানে রাখতে হবে, এই ডট মার্কটা। আচ্ছা, বুঝতে পারছি। ব্যালেন্সারের যে গিয়ারটা, ওর একটা পাঁচ মার্ক আছে, আচ্ছা, আর এখানে একটা পাঁচ মার্ক আছে। এই যে এই 5 মার্কটা, জি, এই যে এখানে একটা 5 মার্ক আছে, গিয়ারের 5 মার্ক, এটা গিয়ারের 5 মার্ক। এই 5 মার্কের সাথে এই ক্র্যাঙ্কের এখানে একটা 5 মার্ক আছে, এটা এক বরাবর রাখা, তারপরে টাইমিংটা দিতে হবে আর কি। আচ্ছা, এটা যদি ঠিক না রাখে তাহলে কি সমস্যা হতে পারে? এটা ঠিক না রাখলে ভাইব্রেশন আরো বাড়বে। হ্যাঁ। আচ্ছা, এই মার্কগুলো তো নিশ্চয়ই একদম কোম্পানি থেকে করে দেয়? কোম্পানি থেকে রেকমেন্ড করা। আচ্ছা আচ্ছা, আসলে অনেক সূক্ষ্ম ব্যাপার আছে, এগুলা খুব প্রফেশনাল না হইলে বা খুব পড়াশোনা না থাকলে এই জিনিসগুলো আসলে বোঝা সম্ভব না। এটাকে কি বলে জানেন? এই যে একটা চাবির মতো ঢুকালো, মানে লোকালি চাবি বলে। কোনটা? এই যে এই শেপ, হ্যাঁ, আর এই শেপের মাঝখানে ওই অ্যালাইনমেন্ট করে রাখার জন্য, হ্যাঁ, একটা চাবি বলে আর কি লোকালি। হ্যাঁ, এটা ইংলিশেও কি বলে, কিন্তু কি এর আগে উড রাফ একটা শব্দ আছে। কি রাফ? উড রাফ, কাঠের উড। আচ্ছা, হ্যাঁ, আর ইউ ডবল এর উড রাফ কি? আচ্ছা আচ্ছা, উড রাফ কি বলে? ভাই আমার মন থাকবো না, কইছেন ঠিকই, কিন্তু ভুলে যাবো। এমনি ভুলে গেছি, আমি আর কইতে পারবো না। আচ্ছা, এই বসাই দিল ব্যালেন্সার শেপ। ওই যে অমিত ভাই যে বলছিল দুইটা মার্ক করার জায়গা বরাবর রাখতে হয়, এই দুইটা জায়গা কিন্তু একদম পুরোপুরি মিল আছে। এই যে ব্যালেন্সার শেপের ফোঁটাটা এই জায়গায়, আর ক্র্যাঙ্কের এই ফোঁটাটা হচ্ছে এই জায়গায়, এই দুইটা কিন্তু একদম বরাবর বসানো হয়ে গেল। অমিত ভাইয়ের ছুটি দিছি, সাহেব তাকে একটা হাসি দেন। অমিত ভাই তো হাসিটা দিতে পারেন, এই চাপের মধ্যে আমার আর হাসি পাই না, হাসি মরে গেছে। আমি আজকে দিলাম। হয়েছে কি? আচ্ছা, আর মাঝখানে বলে নেই, হ্যাঁ, আপনি তো জানেন আমাদের প্রতি র্যাম থেকে 2টা করে গাড়ি নামে। হ্যাঁ, নর্মালি যে কেউ 5টা করে গাড়ি নামায়, হ্যাঁ, তো 2টা করে গাড়ি নামায় হচ্ছে কি কাজগুলো যেন সাবধানে হয়। হ্যাঁ, তারপরে গত 2 দিনে আমি 3টা কমপ্লেন, 2 দিনে, হ্যাঁ 2 দিনে, হ্যাঁ, একটা গত মাসে কাজ হওয়া কমপ্লেন, একটা এই মাসে কাজ হওয়া কমপ্লেন আমি আমিও কিন্তু আপনার একটা কমপ্লেন পাঠাইছি। হ্যাঁ, আমি বুঝে উঠতে পারতেছি না আর কি করলে এটাকে মিনিমাইজ করা সম্ভব। আমি যদি হিসাব করেছি এটা 1% to 2% হিউম্যান এরর হইতেই পারে, হ্যাঁ, কিন্তু 2টা গাড়ি নামানোর পরে যদি কমপ্লেন থাকে তখন আর গিলতে পারি না। এই জন্য আপনার হাসি হারাই গেছে। খুব টাফ জব, একটা তো দায়িত্ব থাকে, হ্যাঁ, তারপর ফাইন টিউন করার চেষ্টা করছি আর কি। যাই হোক, টপিকে আসি। আচ্ছা, এবারে বলেন, এটা যে ডিএসএমবলি করলো, এই যে ব্যালেন্সার শেপটা, হ্যাঁ, এখানে খরচের ব্যাপার কি? খুব সামান্য 1800 টাকা। 1800 টাকা কি মানে আপনার মজুরি নাকি না, মালের দাম।
মালের দাম 1800 টাকা। দুইটা স্প্রিং আচ্ছা। আরটা রাবার, এছাড়া বাকিগুলো নষ্ট হয় না। যেটা নষ্ট হয় এটা খুললে ভিতরে জং কিংবা ক্ষয় হয়ে গেছে এই ধরনের পাওয়া যায়। আচ্ছা এরকম একটা ইয়ামাহা আমরা পেয়েছিলাম, আচ্ছা। তো আমরা চেয়েছিলাম ফুল ব্যালেন্সার চেঞ্জ করতে, হ্যাঁ পরে স্প্রিং আর রাবার চেঞ্জ করেছি। উনি একজন আনহ্যাপি কাস্টমার। আচ্ছা যাই হোক, অনেক লম্বা। উনি গতকালকে একটা পোস্ট করেছে R15 গ্রুপে আচ্ছা যে আমরা তার যে যা 5 ছিল না ওইটা লাগিয়েছে, ওইটা সেকেন্ড পার্টি গাড়ি ছিল, ওইটা আরেক হিস্ট্রি। আচ্ছা আমি নক করার চেষ্টা করেছিলাম, তাকে পরে বাদ দিয়ে দিছি। আচ্ছা কারণ কেউ যদি চোর ভাবে তাকে আমি ইচ্ছা করে সাধু সন্ন্যাসী ভাবাইতে পারবো না, ওইটা পরের হ্যাঁ। টপিক। যাই হোক, এটা 1800 টাকা লাগে। আচ্ছা এই রাবার আর স্প্রিং ঠিক করলে হয়ে যায়। হ্যাঁ আর এই কেস আমাদের কাছে আগেও এসছে, ব্যান্ডিট আমরা সেম পেয়েছি, 18,000 কিলোমিটারে ভাইব্রেশন সাউন্ড গন। হ্যাঁ তো এটা সুবিধা হচ্ছে কি এটা বাইরে, আচ্ছা হন্ডারটা ভিতরে। ভিতরে হোন্ডাটা হইলে পুরো ইঞ্জিন নামাইতে হইতো। এইটা ঠিক করতে গেলে পুরো ইঞ্জিন নামাইতে হয়, আর এটা এখানে ঠিক করে এটা ডিএসসি ইঞ্জিন। কিন্তু ভাই খুবই একটা আমার অস্বাভাবিক জিনিস লাগতেছে, কারণ আজ পর্যন্ত আমার চ্যানেলে মোটরডগ নিয়ে যত কন্টেন্ট হয়েছে সব ছিল সিভিআর, আর আজকে ফাঁক দিয়ে GSXR। এটা অপমান হয়ে গেল না ভাই? কিছু করার নাই, আপনি আমাদের সাথে যখন থেকে ইনভলভ হয়েছেন হ্যাঁ। তখন থেকে সিভিআরই চলছে। বাট কেসগুলো ডিফারেন্ট। এই যে যেমন ধরেন হ্যাঁ। এইটা শুধু বদলালাম, ইঞ্জিনিয়ার খুলতে হলো না কিন্তু। হ্যাঁ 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 সো কন্টেন্টটা খুব ছোট, খুবই ছোট, রাইট। এবং এটা দেখে মনে হচ্ছে কোনো সিরিয়াস ব্যাপার না, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে? জি। কিন্তু এই সামান্য জিনিসটার জন্যই যখন আমরা হন্ডাতে হাত দিই তখন এটা একটা সিরিয়াস ব্যাপার হয়ে যায়, সিরিয়াস ব্যাপার হয়েছে, রাইট। বুঝছেন? বুঝতে এবং এই বাইকটার বিল কোয়ালিটি দারুণ ভাই, প্রশংসা না করলে না। দেখেন হ্যাঁ এটা মাউন্টিংটা 15,000 কিলোমিটার হয়ে গেছে, কত সুন্দর। হ্যাঁ সিবিআর আপনি 6 থেকে 7,000 কিলোমিটার দেখবেন, এটা হ্যাঁ না বুঝছেন? বুঝতে তো পারছি। দোজার আরেকটা টপিক, ওইটা আরেকদিন আলোচনা করবো না। আচ্ছা 1700-1800 টাকা এটা ঠিক করা সম্ভব, মেজর কোনো প্রবলেম না হলে। আমাদের মজুরি এমনিতে এই প্রবলেমটা ফাইন্ডিংস এবং রিপ্লেসের জন্য 1500 টাকা মজুরি 1500 আর মালের জি। দাম হচ্ছে 1800। 1800। আচ্ছা বুঝতে পারছি। অমিত ভাই চালাই চলে আসছে, তারপরে যে কারিগররা কাজ করছে আমিও একটু চালাইছি, তারপরে যে কারিগররা কাজ করছে তারাও চালাইছে, সাহিব ভাইও চালাইছে। তো সবার মতামতই হচ্ছে এটার ভাইব্রেশন কমে গেছে, মানে মেকানিক্যাল যে ভাইব্রেশনটা, এটা তো মেকানিক্যাল ফল্টের কারণে ভাইব্রেশনটা আসছিল, তো মেকানিক্যাল ফল্টের কারণে উদ্ভূত ভাইব্রেশনটা নাই হয়ে গেছে। অমিত ভাই কি অবস্থা বলেন? হ্যাঁ, আমরা যেই ভাইব্রেশনটা শুরুতে পাইছিলাম হ্যাঁ সেটা অনেকটা কমে গেছে। হ্যাঁ আর একটু নকিং সাউন্ড আছে, সেটা সম্ভবত একটু বাজে তেল পড়ছিল, মানে জ্বালানি তেল যেটা। ইঞ্জিন নকিং। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা হাই রেভে একটু সমস্যা করছিল। হ্যাঁ। এটা আসলে এটার সাথে রিলেটেড না, রিলেটেড না। আচ্ছা লো স্পিড আর মিডিয়াম স্পিডে কোনো ভাইব্রেশন আমি ফিল করি নাই। বুঝতে পারছি। তো যাই হোক, আজকে তো দেখলেনি। আর আসলে এটা শুরুর দিকে কেমন ভাইব্রেশন ছিল ব্যালেন্সার শ্যাফটের ফল্টের কারণে, সেটা তো আমি আসলে তখন দেখি নাই, সো আমি আসলে কম্পেয়ার করতে পারতেছি না। ভিডিওতেও বোঝানো সম্ভব না, ভিডিওতে বোঝানো সম্ভব না। ওইটা আসলে কম্পেয়ার করতে পারবে অমিত ভাই আর সাহিব ভাই, কারণ তারাই ছিল মোটরসাইকেলটা যখন ওই ভাইব্রেশনটা নিয়ে মোটরডগে আসছিল। তো যাই হোক, এই ধরনের কেস আজকে আমি প্রথম দেখলাম, এগুলোর সঙ্গে নতুন পরিচিত হইলাম GSXR এর এই সমস্যাটা নিয়ে। তো যাই হোক, ফিউচারে আবারও কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয়বস্তু নিয়ে। তো সবাই ভালো থাকবেন, আর অবশ্যই মোটরসাইকেল চালানোর সময় কিছু নিয়ম কানুন মানবেন, ফুল ফেস সার্টিফাইড হেলমেট পরবেন, আর ট্রাফিক আইন অবশ্যই মানবেন। খোদা হাফেজ। আর অবশ্যই ভালো মানের তেল, জ্বালানি তেল, ভালো মানের ইঞ্জিন অয়েল ইউজ করতে হবে। অনেক কিছুই ভালো, মানে যা করবেন সবই ভালো করতে হবে, নাইলে খবর আছে। খোদা হাফেজ। ধন্যবাদ।